কেউ যদি অবহেলা করে দোষ তার নয়, দোষ নিজের। কারণ তার কাছে তুমি বেশি আশা করে ফেলেছিলে। খারাপ থাকো, অসুবিধে নেই, কিন্তু কারোর কখনো খারাপ হোক সেটা কখনোই চেও না। এমন কাউকে কখনো ঠকাতে যেও না যার পুরোটা জুড়েই তোমার অস্তিত্ব। তাকে ঠকানো মানে তুমি নিজেকে ঠকিয়ে ফেলা। জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। ছেড়ে গেলে যদি ভালো থাকে তবে তাকে ছেড়ে দাও, কারণ ভালোবাসার নামই হলো ভালো রাখা। কেউ বললে হয়তো আমার কোনো দুঃখ নেই, কিন্তু কেউ একজন ছিল যার কাছ থেকে আমি এটা কখনোই আশা করিনি। কিছু কষ্ট এমন হয় যা খুলে বলার মতো নয়। কিছু কষ্ট এমন হয় যা নীরবে সহ্য করতে হয়। কিছু কষ্ট এমন হয় যা চোখের জল লুকিয়ে সবার সামনে আসতে হয়। ঠকায় তো তারাই যাদের আমরা মনকে বিশ্বাস করি। একটা কথা কি জানিস তো, তোর কাছ থেকেই শিখলাম মানুষ এত তাড়াতাড়ি কি করে বদলে যায়। ব্যর্থর মানে হেরে যাওয়া নয়, আসলে তুমি সেই দিন হেরে যাবে যেদিন তুমি আর কিছু করতে পারবে না। কারোর কাছ থেকে কোনো কিছুই আশা করো না। ভাগ্যে যেটা আছে সেটা হবেই। একা এসেছো আর একা যেতে হবে। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ। মৃত্যু পর্যন্ত মনে থাকবে তাকে পাওয়ার জন্য কতটা অসহায়ের মতো কেঁদেছিলাম। পৃথিবীর মধ্যে সবথেকে বড় অসহায় সে যে তার নিজের অভিমান, রাগ, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। ভালো রাখিস তাকে যার জন্য দিন দিন অবহেলা করেছিস আমাকে। যদি তুমি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি তুমি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ। যদি তুমি গরিব হও তোমার নিজের আত্মীয়রাও তোমাকে এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ খোঁজ নেবে। বর্তমান সমাজে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। একটা জিনিস মনে রাখবে, লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। নিজের জীবনকে যদি বুঝতে চাও তাহলে তোমার অতীতকে দেখো, আর জীবনে যদি ভালো হয়ে বাঁচতে চাও তাহলে তোমার সামনের ভবিষ্যৎকে দেখো। নিজের পায়ে যতদিন শক্তি আছে দৌড়াবেন, ক্লান্ত হয়ে গেলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চড়ার চিন্তা করবেন না। পান্তা ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু সবারই পছন্দ বিরিয়ানি। ঠিক তেমনি কালো ছেলে মেয়েদের প্রশংসা সবাই করে, আসলে পছন্দ সাদা চামড়া। কথায় আছে সঙ্গ দোষে লোহা ভাসে। বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে রাখলে তা পান করার সুপ্রিয় হয়, আর সেই পানি নর্দমায় পড়লে পান করা তো দূরের কথা, পা ধোয়ারও উপযুক্ত নয়। পদ্মা পাতার উপরে পড়লে তা মুক্তোর মতো জ্বলজ্বল করে, ঝিনুকের উপর পড়লে ক্ষত মুক্তাতেই পরিণত হয়। পানি কিন্তু একটাই, তা সঙ্গের দোষে পরিবর্তন হয়। তাই তো বলে সৎসঙ্গ স্বর্গবাস আর অসৎসঙ্গ সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলাফেরা করুন, তাহলে আপনিও ভালো হয়ে থাকতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এ স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।